এদের দেখাশোনা করুন বেশ কয়েকটি ধাপ আমরা দেখতে পাচ্ছি। প্রথমে তার ঘর নির্বাচন, দ্বিতীয় তার খাবার, তৃতীয় চিকিৎসা, চতুর্থ গোসল, পঞ্চম তার লোম কাটা এবং সার্বিক দিক দিয়ে তাদেরকে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখে। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা এই গাড়ল খামার থেকে গাড়ল ক্রয় করে নিয়ে যান। আপনারা নতুন খামারি হিসাবে অনেকে বুঝতে পারেন না যে বাড়িতে নিয়ে গিয়ে তাদের কিভাবে লালন পালন করব, পরিচর্যা করব, তাদের কিভাবে যত্ন নেব। তো সেই বিষয়টি নিয়ে আজকে আমরা নাসিরুলের ছেলে পিয়াসের সাথে কথা বলবো। তাহলে চলুন দর্শক বন্ধুরা শুরু করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো পিয়াস? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার দর্শকদের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্বাগতম জানাই। অনেক দিন পর আবার আসলাম তোমার খামারে, অনেক প্রায় 3-4 মাস পরে করছি। তো পিয়াস, আমি তোমার কাছে কিছু জানতে চাই। তো আমার কিছু নতুন দর্শক আছে যারা খামার থেকে গাড়ল ক্রয় করে নিয়ে বাসায় নিয়ে যায়। নতুন খামারি হিসাবে তারা গাড়লগুলোকে কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, এই বিষয়ে তারা একটু অজ্ঞ থাকে, এ বিষয়ে অভিজ্ঞ থাকে না। তা তারা কিভাবে সেগুলো একটু ভালো করে দেখাশোনা করবে, পরিচর্যা করবে, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু জানাও তাহলে আমার দর্শকরা অনেক উপকৃত হবে। নতুন যারা খামারে তাদের অবশ্যই আপনার কাঁচা ঘাস তাদেরকে রাখতে হবে, নিজেদের মানে জমিতে চাষ করতে হবে। যেহেতু তারা নতুন, খুব একটা বোঝে না এখন। আবার যদি তার চলনভূমি থাকে তাহলে পরে সমস্যা খুব একটা কম হয়। আচ্ছা। এবং তাদের নিয়মিত হচ্ছে সকালবেলায় একটু মাঠে ছাড়তে হবে সকাল 8টা-9টার দিকে। আচ্ছা আচ্ছা। তারপর সারাদিন খাওয়া নিয়ে বেড়ালো, বিকালে বাসায় এসে রেখে দিল খামারে। এটাই ধরুন গাড়লে ততটা তো কোনো ইয়ে নাই যে ছাগলের মতো এমন ঝামেলা নেই। আচ্ছা জি। তারপরে আপনার এটা সাধারণত আপনার ধরেন যে এটার একটু সমস্যা আছে বলতে কি, সব জিনিসেরই সমস্যা আছে, রোগ ব্যাধি সবারই আসে। এটা ধরেন সাধারণত আপনার জ্বর আসে, কোনো সময় বৃষ্টিতে ভিজলো আর গোসল করানো গেল তখন একটু জ্বর টর আসে। আচ্ছা। এই তখন এটা সাধারণত 2টা প্যারাসিটামল খাইয়ে দিলে সেরে যাবে। তাহলে এই মানুষের জন্য যে প্যারাসিটামল সেটা খাইয়ে দিলে সেরে যাবে না। অথবা যদি কোনোটা প্রেগনেন্ট থাকে তাহলে প্যারাসিটামল না খেয়ে প্লেন নাপা খাওয়ালে যথেষ্ট। নাপা? জি। আচ্ছা আচ্ছা। তাহলে তুমি আমাদেরকে বলতে চাচ্ছ যে গাড়ল কিনে নিয়ে যাওয়ার পর তার বাড়িতে যখন সে রাখবে, প্রথমে তো তার ঘরটা খুব সুন্দর হবে। হ্যাঁ, ঘরটা অবশ্যই মাটি থেকে 4 ফিট উপরে করতে হবে, মাচাতে রাখতে হবে। হ্যাঁ, মাচাতে রাখতে হবে। আর যদি নিচে রাখি তাহলে ঠান্ডা লেগে ঠান্ডা লাগবে, নষ্ট হয়ে যাবে। বেশি সমস্যা হয় না, তবে এটা গায়ে নোংরা হয়ে যায় তখন, এই যে সবসময় স্যাঁতস্যাঁতে ভাবে ভিজে থাকে তখন ওটা জ্বর ঠান্ডাটা আসতে পারে। ওই জন্য মাটি থেকে উপরে মাচা করে রাখতে হবে। মাচায় রাখতে হবে। তাহলে প্রথম কথা হলো তার যে গাড়লের ঘরটি তৈরি করবে মাচা আকৃতি করবে এবং সে মাচার উপরে রাখবে। তারপরে তাকে যথেষ্ট পরিমাণ খাবার দিতে হবে। অবশ্যই খাবার না দিলে তো আপনার বেকারই হবে। তাকে আমরা প্রথমে সবুজ জাতীয় খাবার দেবো, সবুজ জাতীয় ঘাস। যদি আমরা বাড়তি কোনো খাবার দিতে চাই সেক্ষেত্রে কি দিতে পারবো? হ্যাঁ, এক্সট্রা খাবার দিলে দিতে পারেন, সেটা আপনার উপরে। সেটা যদি আপনার পোষায় তাহলে আপনি দিতে পারেন। দিতে পারে। জি। আচ্ছা। তারপরে আমরা বাড়তি ঘাস প্লাস সবুজ জাতীয় ঘাস তাকে আমরা দিলাম এবং তাকে কি চারণভূমিতে চড়ানোর ব্যবস্থা করতে হবে? হ্যাঁ, চারণভূমিতে দিলে আপনার একটু খরচটা কম হয়, তুলনায় গাড়লের স্বাস্থ্যটা ভালো থাকে, পশমগুলো দেখতে অনেক সুন্দর লাগে, মানে আপনার হচ্ছে গায়ে একটা ইয়ে থাকে অন্যরকম। আচ্ছা। তো আর কি কি করতে হবে আমার দর্শকদেরকে? এদের গোসল, এদের লোম কাটা বিষয়ে? এটা গোসল বলতে আপনার হচ্ছে আমরা তো মেবি মনে হয় 20-25 দিন পর পর করাই গোসল। আচ্ছা। আর আপনার হচ্ছে পশমটা কাটতে হয় 6 মাস পর পর, প্রায় 6 মাস বলতে কি প্রায় 1 বছরই লেগে যায়। আচ্ছা, বছরে একবারই কাটি আর কি। তো এগুলা যদি সে নিয়মিতভাবে তার গাড়লগুলোকে দেখাশোনা করে তাহলে তার গাড়লগুলো সুস্থ থাকে, অনেক মানে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কম। আচ্ছা। তো এদের তো সে নতুন খামারি হিসাবে চিকিৎসা জানে না, তাহলে সেক্ষেত্রে তারা কি গ্রাম্য ডাক্তারের পরামর্শ নেবে না তারা নিজেরাও কিছু দেখাশোনা? তারা নিজেরাই করতে পারবে, তবে আপনার প্রথম স্টেজে তারা ডাক্তার দিয়ে করাইলে ভালো করবে। তো তারা নতুন নতুন খুব একটা বুঝবে না,
এই জন্য তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসাটা দেওয়াই ভালো। আচ্ছা। আর আপনার আমরা সাধারণত চিকিৎসা দিয়ে ধরেন 6 মাস পর পর পিপিআরটা করি। গাড়লের পিপিআর হয় না, ছাগলের হয় এগুলো। তারপরে আমরা সাবধানতার খাতিরে করে রাখি 6 মাস পর পর পিপিআর। আচ্ছা। 3 মাস পর পর কৃমির ওষুধটা খাওয়াই। 6 মাস পর পর হচ্ছে আপনার কলিজা কৃমির একটা ইনজেকশন আছে, ওটা করি। আচ্ছা। ভার্মিক করি, আপনার ওই যে গায়ে এটুলি বলে, পাখোড়া, এগুলোর জন্য করে রাখি। আচ্ছা আচ্ছা। এগুলো করলে এনাফ। তো মোটামুটি ডুবিংস করি পানি ভরার জন্য। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এইভাবে সে দেখাশোনা করবে। জি। আচ্ছা, তাহলে এদের দেখাশোনা করুন বেশ কয়েকটি ধাপ আমরা দেখতে পাচ্ছি। প্রথমে তার ঘর নির্বাচন, দ্বিতীয় তার খাবার, তৃতীয় চিকিৎসা, চতুর্থ গোসল, গোসল করে, পঞ্চম তার লোম কাটা, এবং সার্বিক দিক দিয়ে তাদেরকে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই পরিচর্যা তো করতে হবে, খেয়াল রাখতে হবে। খেয়াল না রাখলে দেখা যাচ্ছে যে গাড়লগুলো মারাও যেতে পারে। হ্যাঁ, মারা একজনের আপনার যদি কোনো কাজের লোক দিয়ে কাজ করে ধরেন, সে তো তার নিজের মতো করে দেবে না। যখন আপনার জিনিসটা আপনার নিজের টাকার হবে, তখন অবশ্যই একটু যদি খারাপ লাগে, খারাপ হয়ে যায়, শরীর মানে দুর্বল হয়ে যায়, তখন আপনার খারাপ লাগে। এত টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই নিজেকে তো খেয়াল রাখতে হবে। মেবি দিনে 2-1 বার হলেও যাইতে হবে। হ্যাঁ, দেখে তবে নিজে সব কিছু হ্যান্ডেল করতে পারলে খুব ভালো, সব থেকে বেটার হবে। আর পরকে দিয়ে কাজ করলে কেমন হয় সেটা আমরা সবাই জানি। হয়তো সে আপনার পরে কাজ করুক, মানে রাখা হোক, কাজ করুক, কিন্তু আপনাকে দিনে 2-1 বার যাইতে হবে, দেখে আসতে হবে যে কি অবস্থাগুলো কেমন আছে, একটু দেখে শুনে রাখতে হবে। আচ্ছা, আর একটু জানতে চাই আমি, তো আমরা তো নতুন খামারি হিসাবে আমরা গাড়লগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমরা যে ঘরটা তৈরি করছি, আমরা না জেনেই অনেকে ঘর করছি। আমরা 10টি, 20টি, 30টি এইভাবে কিনে নিয়ে যাচ্ছি। তো সেই 10টি বা 20টি গাড়ল রাখার জন্য আমরা যে ঘরটা করব সেটা কতটুকু সাইজের করলে ভালো হয়, যদি একটু ধারণা দিতে আমার দর্শকদের। 30 পিস গাড়লের জন্য আপনার সাইডে মানে চওড়াতে 10 ফিট হলে হবে, আর লম্বাতে 20 ফিট দিলে পারে। এখানে মনে করেন আপনার 50টা ধরে যাবে। 50টি। তা আমি কিনে নিয়ে যাচ্ছি 30টি, কিন্তু আমি 30টির মতো ঘর করব না, একটু বাড়িয়ে করতে হবে, 50টির মতো করতে হবে। কারণ ও তো 2 মাস 3 মাস পরে আরো বেশি হয়ে যাবে, বাচ্চা হবে, তখন তো বাড়তে থাকবে আস্তে আস্তে। হ্যাঁ, এই জন্য আমাকে ঘরটা একটু বড় করে করতে হবে। আচ্ছা আচ্ছা। তো যাক, অনেক ধন্যবাদ তোমাকে আমার দর্শকদের একটি সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমার দর্শকরা নতুন গাড়ল কিনে নিয়ে গিয়ে তারা কীভাবে সেগুলো দেখাশোনা করবে, পরিচর্যা করবে, সে বিষয়ে তুমি আমাদেরকে সুনির্দিষ্ট একটি পথ দেখালে। হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, ভালো থাকো, দোয়া রাখি।